Assalamu alaikum guys, this is another my new video আর আমি আপনাদের মাঝে কিছু ডিফারেন্ট কোয়ালিটির টয় গান নিয়ে হাজির হয়েছি। আর এই সবগুলো টয় গানকে আমি ইন্ট্রোডিউস করে দেখাবো। আর প্রথমে যে টয় গানটি রয়েছে, প্রথমে যে চারটি গানটি রয়েছে, বড় বড় বিগ চারটি গান রয়েছে, সেম কোয়ালিটির ডিফারেন্ট কালারের চারটি টয় গান। এবং এরপর যে লাইনটি রয়েছে তিনটি টয় গান, আর এই তিনটি টয় গান সেম কোয়ালিটির ডিফারেন্ট কালারের। এবং লাস্ট যে তিনটি টয় রয়েছে সেম একই কোয়ালিটি বাট ডিফারেন্ট কালারের। আর এই সবগুলো ডিফারেন্ট একই কোয়ালিটির টয়গুলোকে আমি আপনাদের মাঝে ইন্ট্রোডিউস করে দেখাবো। প্রথমে যে টয়টি রয়েছে দেখতে খুব চমৎকার এবং আকর্ষণীয়, অরেঞ্জ কালারের একটি টয় গান, খুব চমৎকার একটি অরেঞ্জ কালারের টয় গান, দেখতেও খুব চমৎকার এবং আকর্ষণীয়। ওয়াও, হেভি পাওয়ারফুল। দেখতে খুব চমৎকার এবং আকর্ষণীয় এবং হেভি শক্তিশালী একটি গান। এবং এরপরে রয়েছে খুব চমৎকার হলুদ কালারের একটি টয় গান। আর হলুদ কালারের সাথে রয়েছে কিছু টিয়া কালার এবং আকাশি কালারের কিছু ওয়াও, হেভি পাওয়ারফুল টয় গান, দেখতেও খুব চমৎকার। এবং এরপরে রয়েছে হলুদের ভিতরে অরেঞ্জ কালারের খুব চমৎকার একটি টয় গান এবং হেভি পাওয়ারফুল একটি টয়। ওয়াও, হেভি পাওয়ারফুল টয় গান। এবং পরের স্টেপে যে গানটি রয়েছে ব্ল্যাক অ্যান্ড রেড কালারের একটি টয় গান, দেখতেও খুব চমৎকার। ব্ল্যাক অ্যান্ড রেড কালারের টয় গানটি খুব চমৎকার এবং আকর্ষণীয়। ওয়াও, ওয়াও, হেভি পাওয়ারফুলি ব্ল্যাক অ্যান্ড রেড কালারের টয় গানটি। এবং এরপরে যে টয় গানটি রয়েছে দেখতেও খুব আকর্ষণীয় এবং খুব চমৎকার একটি টয় গান। আর এই টয় গানটি হচ্ছে ব্ল্যাক এবং হলুদ কালারের একটি টয় গান। আর উপরে রয়েছে বুলেট বক্স, দেখতেও খুব চমৎকার। ওয়াও, হেভি পাওয়ারফুল একটি টয় গান, দেখতেও খুব চমৎকার এবং আকর্ষণীয়। এবং সেম কালারের ভিতরে রয়েছে টিয়া কালারের একটি টয়, সেম কোয়ালিটি, এটা দেখতে খুব চমৎকার। ওয়াও, হেভি পাওয়ারফুল একটি টয়। এবং আমরা যাব একটি সেম কালারের মধ্যে ডিফারেন্ট কালারের টয় গান, সফট গান, দেখতেও খুব আকর্ষণীয়। ওয়াও, এরপর রয়েছে ওয়াও, হেভি পাওয়ারফুল একটি টয় গান। ওয়াও, এবং আমাদের লাস্ট, এটা হচ্ছে আমাদের লাস্ট টয় গান, এটাও দেখতে খুব আকর্ষণীয় এবং চমৎকার। ওয়াও, হেভি পাওয়ারফুলি। আসসালামু আলাইকুম।